নমস্কার, আমার নাম শুভেচ্ছা দাশগুপ্ত। আজ আমি লেখিকা রায়ের লেখা শিকারি আলম গল্পটি বলে শোনাব। গাছের নিচে চুপটি করে বসেছিল আলু। সকাল সকাল মা গেছে শিকার করতে। ফিরতে বেলা গড়িয়ে যায়। এদিকে দিনটা ভারী সুন্দর, ঝকমকে আকাশ, ফুরফুর করে হাওয়া দিচ্ছে। ঝোপের মধ্যে বসে থাকতে মোটেই ভালো লাগছে না আলমের। তারও ইচ্ছা করছে শিকারে যেতে। বাঘের ছানা শিকার করতেই পারে। ঝোপ থেকে পেরিয়ে গুটি গুটি এগোলো আলু। জঙ্গলের ভিতরে সুরিপথ প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে। একটা করে এমন পোকা এসে বসলো আলুমের নাকে ডগায়। ফ্যাট করে হেঁচে ফেললো আলু। উড় করে পালিয়ে গেল প্রজাপতিও। তাই দেখে ফিট করে কে যেন হেসে উঠে। মহাবিরক্ত হয়ে আলম তাকিয়ে দেখে সরু রাস্তাটার পাশে একটা ছোট মতো ডোবা। সবে বর্ষা গেছে, এই ডোবা এখন বেশ হরবরন্ত। ডোবার ধারে পাথরের উপর বসে রয়েছে সবুজ রঙের পেঁচা। গোল গোল চোখ করে দেখছে আলু আর ফিট করে হাসছে। ভয়ানক রাগ হয়ে গেল আলু। ঠিক করে ফেল এই ব্যাংকটাকে আর শিকার করবে। ডোবা ডোবার দিকে এগোতেই ব্যাংক ঝপাং করে জলের মধ্যে ঝাঁপ কেটে শটান দিয়ে উঠলো শালুকের পাতায়। কুচিয়ে বসে আবার ফিট করে হাসি। জলে নেমে ব্যাংকটাকে ধরলে কত দূর লাফিয়ে পালাল। আলুমও খুব জোরে লাফাতে পারে। জলে অবশ্য সে কোনোদিন নাম মা বারণ করেছে, কিন্তু সবসময় মায়ের কথা শুনতে হবে এমন তো আর হতে পারে না। তাও একটু দোনো মনে করছিল আলু। এমন সময় গাছের জল থেকে বেরিয়ে এলো টাপকৌড়ি। সরু সরু রোগা ঠ্যাং গটগট করে হেঁটে সোজা নেমে পড়লো জল। টুকুন রোগা ঠ্যাং নিয়ে যদি টাপকৌড়ি জলে নামতে পারি তাহলে সে কেন পারবে না? দুষ্টু ব্যাংকটাকে শাস্তি দেওয়া দরকার। ছপাং করে জলে পড়লো আলু আর পড়েই অনেক কষ্টে আঁচল পাচল করে যখন জল থেকে উঠলো, সারা গা ভিজে চুরচুর, মুখ শুকিয়ে আমসি। কোন রকমে গা ছেড়ে পাশের গায়ে পড়িয়ে একটু জলটা শুকলো। ব্যাঙের হাসি তখনও থামে। তার সঙ্গে যোগ দিয়েছে টাপকৌড়ি, কিন্তু সেদিকে আর কান্না দিয়ে এগুলো হয় না। শিকার আজ আর হবে না মনে হচ্ছে। মেজাজটা বড়ই খারাপ। তরু গেলে একটু খেলা করা যেত। ভাবতে ভাবতেই দেখা গেল বনের রাস্তা ধরে আসছে হরিণ ছাড়া তরু। আলুকে দেখেই বলল, কিরে সকাল সকাল চললি কোথায়? সেটার কাছে শিকারের গল্পটা বেমালুম থেকে চেপে গিয়ে আলুম বলল, এই যাচ্ছিলাম একটু এদিক সেদিক। চল তাহলে গাছ জমিতে খেলি। কেমন সুন্দর রোদ উঠেছে, হাওয়া দিচ্ছে দিব্যি। হাসুবিতে খেলা হলো অনেক। পাল্লা দিয়ে ছনছন করে ছুটলো দুজনে। একবার হালুম আগে তো একবার লাফিয়ে পেরিয়ে গেল মাটিতে পড়ে যাবে গাছের গুঁড়ি, তীরে তীরে বয়ে যাওয়ার নালা। লাল ঠোঁটিয়ারা ট্যাঁ ট্যাঁ করে হাসলো তাদের দেখে। হাঁপিয়ে তরু বলল, চল এবার বসি গিয়ে গাছ